बिस्मिल्लाह रहमान रहीम। प्रायत रियर एडमिरल महबूब अली खान साहेबर 37वीं मृत्युवार्षिकी दोआ महफिल अनुष्ठान सभापति जनाब सोहेल अहमद सादिक उपस्थित आछेन, भारप्राप्त चेयरमैन जनाब तारेक रहमान, डॉक्टर जुबैदा रहमान, परिवार सदस्यवृंद, आलोचकवृंद, स्थानीय नेतृवृंद, दर्शक श्रोतावृंद, इलेक्ट्रॉनिक और प्रिंट मीडियार सदस्यवृंद, भाई बोनेरा, अस्सलामु अलैकुम। प्रायत एडमिरल महबूब अली खान साहेब सम्बन्धे आलोचना करते हले आमाके एकटु पिछने जेते हबे। 1965 सनेर पाक भारत युद्धे पाकिस्तान डिफेंस फोर्सेस चाहते 8 गुण शक्तिशाली इंडियन आर्म फोर्स के दाँत भांगा जवाब दिए और ईस्ट पाकिस्तानी अर्थात बांगाली डिफेंस पर्सनल मर्यादा छिलो अनन्य। एर अनेक कारण छिलो, तार मध्य तीनटा कारण आमी उल्लेख करते चाहिए। एक, ए युद्धे लाहौर शहर के कैप्चर करा छिलो इंडियन देर प्रधान लक्ष्य। इंडियार तरफ थेके छिलेन लेफ्टिनेंट जनरल जे एस डिलन, एक टैंक डिविशन एने निये तिनि लाहौर दखल करे ओई दिन ही लाहौर जिमखाना चा पान करबेन बोले दम्ब करेछिलेन। लाहौर शहर के रक्षार्थे लाहौर सेक्टरे डिप्लय करा होयेछिलो ईस्ट बेंगल रेजिमेंट कमांडेड बाई मेजर जियाउर रहमान। मात्र 900 जन योद्धा निये तिनि घोरतर युद्ध इंडियन के पराजित कर लाहौर के सेव कर एंड ऑब्वियसलि हि बिकेम द सेवियर अफ लाहौर। तार असीम वीरतर जो ताके हेलाले जुरत पाकिस्तान सेकेंड हाइस्ट अवार्ड देवा है। तार यूनिटे दूटी सितारे जुरत थार्ड हाइस्ट अवार्ड एवं 9 जन के तमगे जुरत देवा है। अर्थात ईस्ट बेंगल रेजिमेंट तथा मेजर जियाउर रहमान छिलेन पाकिस्तान आर्मिर गर्व एवं चोखेर मणि। दुई, पाकिस्तान एयरफोर्सर बांगाली पायलट स्क्वाड्रन लीडर एम एम आलम शॉट डाउन 13 इंडियन फाइटर एयरक्राफ्ट। दिस वाज द हाईएस्ट किल बाय एनी पायलट आफ्टर द सेकेंड वर्ल्ड वॉर। ही शॉट 5 इंडियन हंटर फाइटर जेट इन लेस देन 60 सेकेंड्स एंड ही वाज अवार्डेड सितारा जुरत विद बार, जा पृथ्वीव्यापी आलोड़न सृष्टि करेछिलो। स्क्वाड्रन लीडर सैफुल आजम another great Bengali fighter pilot shot an Indian fighter jet and received sitara-e jurrat. Subsequently he fought in Arab-Israeli war in 1967 from Jordan and Iraq. Both the countries awarded him with highest national honor. Tarpor she shudhu Pakistani noy samagra Muslim bisher superstar-e porinoto hon. Otopor ইউএস এয়ারফোর্স পৃথিবীর 22 জন লিভিং ইগলের মধ্যে তার নাম অন্তর্ভুক্ত করতে বাধ্য হয়। তিন, পাকিস্তান নেভি উইথ লিমিটেড শিপস অ্যান্ড উইথ অনলি ওয়ান সাবমেরিন নেমড গাজি ব্লকড বোম্বে পোর্ট হোয়ার ফ্রম নট এ সিঙ্গেল ইন্ডিয়ান নেভাল শিপ কুড কাম আউট ইন দ্য আরবিয়ান সি ইনক্লুডিং দেয়ার aircraft carrier Vikrant. Pak Navy had attacked Indian seaport town Devarka and razed it to the ground without a single shot fired by the Indian Navy. Rear Admiral M.A. Khan, as a British-trained, highly decorated naval torpedo officer, known for his heroic and valiant action during the war. 1967, ওই বছরটা আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় বা গুরুত্বপূর্ণ ছিল এবং নিজেকে সৌভাগ্যবান মনে করছি। তা হলো পিণ্ডিতে তিনজন বাঙালি বাঘা পুরুষের সাথে আমার পরিচয় হয়েছিল। তারা হলেন জেনারেল এম এ জি ওসমানি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং রিয়ার অ্যাডমিরাল এম এ খান। অ্যাডমিরাল এম এ খান ছিলেন জেনারেল ওসমানির ঘনিষ্ঠ আত্মীয়।
চাচাতো ভাই। পরবর্তীতে অ্যাডমিরাল মাহবুব আলী খান বিবাহ সূত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বেয়াই হন। ওই বিয়ের সময় আমি ছিলাম বাংলাদেশ বিমান বাহিনীর চিফ অফ এয়ার স্টাফ। ম্যাডাম এম এ খান নিজে এয়ার হাউসে এসে আমাকে দাওয়াত করে গিয়েছিলেন। রাওয়ালপিন্ডিতে একদিন আলাপচারিতায় অ্যাডমিরাল এম এ খান সাহেব বিগত 65 এর যুদ্ধে পাকিস্তান এয়ারফোর্সের কৃতিত্বের প্রশংসা করেন। তৎকালীন সময় চাইনিজ বিমান বাহিনীর সহযোগিতায় পাকিস্তান বিমান বাহিনীকে যেভাবে ঢেলে সাজানো হচ্ছে তাতে উনি অত্যন্ত উচ্চ আশাবাদ ব্যক্ত করেন। স্কোয়াড্রন লিডার এম এম আলম সাহেবের ডগ ফাইট অর্থাৎ এরিয়াল কমব্যাট এর ভূয়সী প্রশংসা করেন, কারণ দ্বিতীয় মহাযুদ্ধ উত্তর কোনো আকার যুদ্ধে কোনো বৈমানিক এত অল্প সময়ে এতগুলো শত্রু বিমান ভূপাতিত করতে পারেনি। গ্রুপ ক্যাপ্টেন সাইফুন আলমের সেতারে জুরত গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড পাওয়ার ব্যাপারে এবং তার যুদ্ধবিদ্যার পেশাদারিত্বের প্রশংসা করেন। তখন আমি আকবরিয়া ওনাকে জানালাম যে পাকিস্তান বিমান বাহিনী একাডেমি রিসালপুরে গ্রুপ ক্যাপ্টেন আজম আমার ফ্লাইং ইনস্ট্রাক্টর ছিলেন, আমি ওনার ছাত্র ছিলাম এবং একবার আমরা উভয়ই T-37 জেট ট্রেইনার অ্যারোপ্লেন থেকে অত্যন্ত জটিল ও সংকটপূর্ণ অবস্থায় ইজেক্ট করেছিলাম। প্যারাশুট দ্বারা ভূমিতে অবতরণ করেছিলাম অক্ষত অবস্থায় এবং রিয়ার অ্যাডমিরাল এম এ খানকে এও বলেছিলাম যে ইজেকশন পরে উনি আমাকে পিতৃস্নেহে কতখানি প্রোটেকশন দিয়েছিলেন। পাকিস্তান বিমান বাহিনীর মরিপুর বিমান ঘাটির 2 নম্বর ফাইটার কনভার্সন স্কোয়াড্রন কমান্ডিং অফিসার ছিলেন এয়ার ভাইস মার্শাল এ কে খন্দকার। উনি আমাকে T-33 বিমানের সোলো প্রদান করেন, যা ছিল আমার ফাইটার পাইলট জীবনের গোড়াপত্তন। আমি তখন বললাম, হোয়াট আই এম টুডে আই ওয়ে টু হিম। রিয়ার অ্যাডমিরাল এম এ খান সাহেব আমাকে কিছুক্ষণ নীরবে নিরীক্ষণ করে বললেন, আই এম গ্ল্যাড ইউ হ্যাভ সাচ ডিগনিফাইড সেন্স অফ গ্র্যাটিচিউড, ইউ উইল গো ভেরি হাই ইন লাইফ। সেদিন সেই দারুণ অর্থবহ ভবিষ্যৎবাণী আমার হৃদয়ে স্পর্শ করেছিল। গ্রুপ ক্যাপ্টেন সাইফুল আজম এবং এবিএম খন্দকারের সাহেবের প্রতি আমার শ্রদ্ধাবোধ এবং কৃতজ্ঞতা শতগুণ বেড়ে গিয়েছিল। প্রয়াত এয়ার ভাইস মার্শাল তোয়াব, এয়ার ভাইস মার্শাল বাশার, এয়ার ভাইস মার্শাল এজি মাহমুদ সম্বন্ধে তিনি অতি উচ্চ ধারণা পোষণ করতেন। যদিও সবার সঙ্গে অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের সরাসরি পরিচয় ছিল না, কিন্তু প্রত্যেকের ব্যাপারে উনি আশ্চর্য রকম ওয়াকেফাল ছিলেন। আমি একজন জুনিয়ার বাঙালি পাইলট, F-6 মতো হাই পারফরমেন্স আধুনিক ফাইটার এয়ারক্রাফ্ট ফ্লাই করছি শুনে উনি অতি আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছিলেন। আমার পিঠ চাপিয়ে ধন্যবাদ ও মোবারকবাদ দিয়ে আমাকে উৎসাহিত করেছিলেন। আমাকে নিয়ে উনি যে গর্ববোধ করেছিলেন সেটাও প্রকাশ্যে কার্পণ্য করেননি। মুস্কি হেসে বলেছিলেন, যাই হোক, পাকিস্তান বিমান বাহিনী পাকিস্তানকে রক্ষা করেছে। তারপরে আর ওনার সঙ্গে দেখা হয়নি বহু বছর। আমার মনের গভীরে রেখাপাত করে হারিয়ে গিয়েছিলেন কোথাও বিস্মৃতির অতলে। অতঃপর অল্প সময়ের ব্যবধানে গঙ্গা যমুনায় অতি দ্রুত পানি অনেক গড়িয়ে গেছে। 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, বাংলাদেশ স্বাধীন হয়ে পৃথিবীর মানচিত্রে সগৌরবে আত্মপ্রকাশ, এ বিষয়ে লিখলে লেখার কলেবর অনেক বৃদ্ধি পাবে, দর্শক শ্রোতাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। 1974 সালে আমি যখন বাংলাদেশ বিমান বাহিনীর সর্বপ্রথম বিমান বাহিনীর এয়ার ভাইস মার্শাল এ কে খন্দকার সাহেবের ADC, ওই বছরই রিয়ার অ্যাডমিরাল এম এ খান সাহেব চট্টগ্রাম মার্চেন্ট একাডেমি থেকে বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর ঢাকাতে প্রত্যাবর্তন করেন। পাকিস্তান থেকে আফগানিস্তান হয়ে সদ্য স্বাধীন বাংলাদেশে ফেরা যে কতখানি বিপদসংকুল তা আমরা সবাই জানি, কিন্তু কখনো তিনি এ নিয়ে কথা বলেননি, বাহবাকরণের চেষ্টা করেননি। তবে ওনাকে ওনার ইচ্ছের বিরুদ্ধে যে মার্চেন্ট নেভিতে পদায়ন করা হয়েছিল সেজন্য ক্ষুব্ধ ছিলেন বলে আমার মনে হয়েছিল। ওনার সঙ্গে দেখা হয়েছে বহুবার, শ্রদ্ধাভরে স্মরণ রাখার মতো কথা হয়েছে অনেক, উপদেশ পেয়েছি প্রচুর।
এখানে আরো একটু আগাম কথা বলে যেতে পারি। ওনার সময় প্রথমবারের মতো বঙ্গোপসাগর নৌদস্য মুক্ত হয়েছিল, সুন্দরবন ছিল নৌদস্য, ডাকাত আর স্মাগলারদের অভয়ারণ্য, সেটাও মুক্ত করেছিলেন উনি। উনি সেই নৌসেনাপতি যিনি জীবন বাজি রেখে দক্ষিণ তালপট্টিকে ভারতের কবল থেকে ছিনিয়ে নিয়ে এসেছিলেন। 1983 সালের মাঝামাঝি উনি জেডএমএলএ জোনাল মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর এবং আরও কয়েকটা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত ছিলেন। ওনার সঙ্গে প্রায়ই বাংলাদেশ বিমান বাহিনী বাসার বেজে ভিআইপি রুমে দেখা হতো, কথা হতো। দেখছি হেলিকপ্টারে যাওয়া ও আসার পথে ভিআইপি রুমে বসেই মন্ত্রণালয়ের অনেক কাজ সেরে ফেলতেন। অপেক্ষারত মন্ত্রণালয়ের সিনিয়র অফিসাররা তার কাজের এবং কাজের গতির ভূয়সী প্রশংসা করতেন। ওই সময় মার্শাল ল চলছিল, সব কাজই প্রচণ্ড গতিতে চলত বা চলার কথা। তা সত্ত্বেও উনি সব ফাইলগুলো পুঙ্খানুপুঙ্খ রূপে দেখতেন। দু একজন অসহিষ্ণু অফিসারকে আড়ালে বলতে শুনেছি উনি নাকি ফাইলের পোকা বাসেন। এত ব্যস্ততা এবং কাজে চাপের মধ্যেও এই সময় মন্ত্রণালয়ের সিভিলিয়ান অফিসাররা চা কফি খেয়েছে কিনা খবর নিতে ভুলতেন না। তার অফিসিয়াল কাজের ধরনে মন্ত্রণালয়ের কিছু অফিসার বিব্রত বোধ করলেও ব্যবহারে সবাই খুশি ছিলেন। মানুষের মাথায় কাঁধে হাত বুলিয়ে কাজ আদায় করে নেওয়ার একটা অদ্ভুত ক্ষমতা ছিল তার। কার্যের সমাধার কৌশল ছিল অনন্য। চতুর্থ শ্রেণীর কর্মচারীদের প্রতি উনি ছিলেন অত্যন্ত উদার। ঈদের সময় দেখেছি উনি নিজের হাতে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের গোপনে অর্থকড়ি প্রদান করতেন। চতুর্থ শ্রেণীর কর্মচারীরা ওনার প্রশংসা ছিল পঞ্চমুখ। একেই বোধহয় বলে ওয়াকিং উইথ রিচ, ডান্সিং উইথ পুয়র। আমি পূর্ব অনুমতি নিয়ে ওনার কাছে একটি অনুরোধ নিয়ে গিয়েছিলাম, সেটা ছিল ব্রিটিশ আমলে বরিশাল থেকে একটি রাজপথ বাঘেরগঞ্জ পাদ্রেশিপুর হয়ে পার্শ্বপুর গিয়ে দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হতেই থেমে যায়। ব্রিটিশ আমলে তো নয়ই, পুরো পাকিস্তান আমলেও যে কারণেই হোক রাস্তাটি আর এক ইঞ্চিও অগ্রসর হয়নি। আমি ওনাকে অনুরোধ করেছিলাম রাস্তাটাকে অরিজিনাল পরিকল্পনা মোতাবেক সুবিধখ্যালী হয়ে বোরগুনা পর্যন্ত নিয়ে যেতে। তিনি একটুকু দ্বিধা না করে বললেন ঠিক আছে, এটা হয়ে যাবে। একটু থেমে বললেন দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা খুবই করুন, যদি পারো বড় প্রজেক্ট বের করো। আমি কিছুটা হকচকিয়ে গিয়েছিলাম, কারণ বড় প্রজেক্টটা কী হতে পারে আমার ধারণা ছিল না। আমি আমার চাচা প্রয়াত মরহুম জনাব আব্দুর রাজ্জাক চৌধুরী, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমানের গড়া বিএনপির স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য ছিলেন, তার সঙ্গে আলাপ আলোচনাতে বাঘেরগঞ্জ পটুয়াখালী কলাপাড়া কুয়াকাটা ন্যাশনাল হাইওয়ের প্রস্তাব উত্থাপন করি। তার কথা এবং হাবভাবে মনে হলো প্রস্তাবটা ওনার পছন্দ হয়েছে। আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ দিয়ে মনে মনে অত্যন্ত খুশি হয়ে ওনার অফিস ত্যাগ করি। এটা নিয়ে দক্ষিণাঞ্চলের অনেকের সাথে আলাপ হয়েছে। ব্যাপারটা ছিল এরকম যে কাজটা হোক আর না হোক, অনুন্নত অবহেলিত দক্ষিণাঞ্চলের ব্যাপারে মার্শাল্লার যুগে একজন জেডএমএলএ যে এই প্রয়োজনীয়তা অনুভব করেছেন আর কেউ যে প্রস্তাব তুলে ধরেছেন এতেই ওনারা খুশি। অ্যাডমিরাল মাহবুব আলী খানের ইন্তেকালের মাত্র কয়েকদিন আগে বিমানে ঢাকাতে চট্টগ্রাম যাচ্ছিলাম। আমি অন্যান্য প্যাসেঞ্জারের সাথে আগেই বিমানে উঠেছিলাম। উনি সবার শেষে উঠে আমার পাশে রক্ষিত আসনে বসলেন। স্বভাবসুলভ স্মিত হাসি হেসে কই তোমাকে দেখি না তো আজকাল। আমি বললাম স্যার আপনি হেলিকপ্টারে চলা বন্ধ করে দিয়েছেন তাই। উনি বললেন না বন্ধ করিনি, কমিয়ে দিয়েছি, বাজেট কম। একই সাথে আবার বললেন আগামী মাস থেকে আবার আসা যাওয়ার ফ্রিকোয়েন্সি বাড়বে। নিয়তির নির্মম পরিহাস, ফ্রিকোয়েন্সি বাড়ানোর ইচ্ছা তার পূরণ হয়নি। বিমানে বসে কিছু সৌজন্যমূলক কথাবার্তার পরে তিনি বিভিন্ন দেশের বিমান বাহিনীর যুদ্ধ বিমানের ব্যাপারে আলাপ শুরু করলেন। ওই সময়
আমেরিকান জেনারেল ডাইনামিক্স কোম্পানির অত্যাধুনিক অল ওয়েদার মাল্টিরোল এয়ারক্রাফট F-16 বিমান ছিল ন্যাটো বিমান বাহিনীগুলোর ফ্রন্টলাইন ফাইটার ইন্টারসেপ্টার। তিনি বারবার আমার মুখের কথা কেড়ে নিয়ে F-16 বিমানের গতি, রেঞ্জ, এন্ডিওরেন্স, ইলেকট্রনিক্স, ওয়েপন ডেলিভারি সিস্টেমের উপর অতি আত্মবিশ্বাসে, আত্মতৃপ্তিতে কথা বলে যাচ্ছিলেন। আমি অবাক হয়ে মন্ত্রমুগ্ধের মতো ওনার কথা শুনছিলাম আর মনে মনে ভাবছিলাম, ওনার প্রফেশনের বাইরে যা সরাসরি ওনার বিষয় না, তার উপরে উনি কত গভীর জ্ঞান রাখেন, এত সময় কোথায় পান। অতপর উনি আলোচনার বিষয় বদল করে ভবিষ্যৎবাণীর মতো জেন্ডার ডিসক্রিমিনেশনের উপরে কথা বলতে শুরু করলেন। নারী উন্নয়নের উপরে বললেন, উইমেন ইন দ্য ডিফেন্স ফোর্সেস অফ বাংলাদেশ এর উপরে উনি একটা রিসার্চ প্রজেক্ট হাতে নিয়েছেন। আজকাল তো বিদেশে অনেক মেয়েরও পাইলট হয়, আমাদের বাংলাদেশ বিমানেও মহিলা পাইলট রয়েছে। পাইলট না হোক, তোমাদের গ্রাউন্ড ব্রাঞ্চগুলোতে ফিমেল অফিসার রিক্রুট করার যথেষ্ট স্কোপ রয়েছে, আমরা নেভিতেও তাই করব। ওটাই ছিল ওনার সঙ্গে আমার শেষ দেখা। তিনি নারী উন্নয়নের উপর কথা বলেছিলেন, মহিলা বৈমানিকের উপর কথা বলেছিলেন, হয়তোবা কাকতালীয়ভাবে 5 আগস্ট 1984 সালে বাংলাদেশের সর্বপ্রথম মহিলা পাইলট অপারেটিং ক্যাপ্টেন কানিজ ফাতেমা রুকসানা এবং ক্যাপ্টেন কায়েস আহমেদ মজুমদার বাংলাদেশ বিমানের একটি F-27 বিমান নিয়ে পতেঙ্গা এয়ারপোর্ট থেকে চট্টগ্রাম থেকে আসেন। বিমানে ছিলেন 2 জন ককপিট ক্রু, 2 জন কেবিন ক্রু এবং 45 জন যাত্রী। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে একাধিকবার অবতরণের চেষ্টা ব্যর্থ হওয়ার পরে চট্টগ্রামে ফিরে যাওয়ার মনস্থ করেও একবার শেষবারের মতো অবতরণের চেষ্টা করতে গিয়ে যে আন্তর্জাতিক বিমানবন্দরের উত্তর পশ্চিম দিকে মানিকদের নিকটে বিধ্বস্ত হয়। এটাই ছিল বাংলাদেশ বিমানের সবচেয়ে নির্মম এবং মর্মান্তিক ঘটনা। এই মর্মান্তিক ঘটনায় বিমানের ক্রুসহ সকল যাত্রী নিহত হন। হয়তো কেউ বেঁচে আছে, হয়তো কাউকে বাঁচানো যাবে, এই দুরাশা নিয়েই অ্যাডমিরাল এম এ খান সাহেব উনি উদ্ধারকর্মে এগিয়ে যান। জেডএমএলের পদাধিকার বলে তিনি নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে বহু উদ্ধারকারী সংস্থা সহ হাজারো ব্যক্তিকে উদ্ধারকর্মে নিয়োজিত করতে পারতেন, বক্তৃতা বিবৃতি দিতে পারতেন, প্রেস কনফারেন্স করতে পারতেন, মিডিয়ার বাহবা কুড়াতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। তিনি ছিলেন সাহসী, পরোপকারী, মহৎ হৃদয়ের সজ্জন ব্যক্তি। ব্যক্তিগতভাবে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে উদ্ধারকর্মে ঝাঁপিয়ে পড়ে আবারও প্রমাণ করলেন যে তিনি ছিলেন এদেশের অকুতোভয় আত্মত্যাগী এক মহান ব্যক্তিত্ব। ওই দুর্ঘটনা কবলিত বিমানের উদ্ধারকর্ম পরিচালনার সময়ই রিয়ার অ্যাডমিরাল এম এ খান অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে তার পরিবারসহ বিশাল জনগোষ্ঠীকে চোখের জলে ভাসিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুণারাশি মাফ করে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।